চ্যানেল। আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কয়েকটি টিপসের মাধ্যমে সংসারের অনেকগুলি খরচ বাঁচিয়ে নিতে পারেন। চলুন জেনে নিয়ে যাক সেই টিপসগুলি। বাড়িতে ডিমের পরিমাণ কম থাকলে কিংবা ডিমের আষ্টে গন্ধ পছন্দ না হলে একটা ডিমে 2 টেবিল চামচ দুধ দিয়ে দেবেন। অ্যাড করে ভালো করে মিক্স করে নেবেন। দুটো কাজই একসাথে ভালো মতো হয়ে যাবে। দুধ গরম করতে দেওয়ার আগে কড়াই একটু জল দিয়ে নেবেন। প্রথমে খানিকটা জল দিলেই হবে। এরপর দুধটা দিয়ে দেবেন। এতে তলায় যে সর বসে যায় কিংবা দুধ তলায় লেগে যায় সেই প্রবলেমটা আর হবে না। দুধ ফ্রিজে না রেখে যদি সকাল থেকে বিকেল অবধি ভালো রাখতে চান তাহলে দুধের মধ্যে কয়েক ফোঁটা সরষের তেল ঢেলে দিন। সকাল থেকে বিকেল অবধি ভালো থাকবে। চা ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট যে চা পাতাটা থাকবে চা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে এই প্লাস্টিকের মাধ্যমে সংরক্ষণ করি। আপনারা চাইলে ভালো করে শুকিয়ে নিয়ে সংরক্ষণ করতে পারবেন। যখন খুব মশামাছির উপদ্রব হবে এগুলোকে পুড়িয়ে দিলে মশামাছি নিমেষেই গায়েব হবে। এছাড়াও আপনারা যখন চুলে হেনা করবেন এই শুকনো চা পাতা ব্যবহার করতে পারেন। চিনির পাত্রে কয়েকটি লবঙ্গ রেখে দিন। দেখবেন চিনিতে পিঁপড়ে লাগবে না আর। বর্ষাকালে দেশলাইয়ের বক্সে কয়েকটা দানা চাল রেখে দিন। এতে দেশলাইয়ের বারুদ সেঁতিয়ে যাবে না আর। ফ্রিজের মধ্যে মোমবাতি সংরক্ষণ করে রাখুন। এতে মোমবাতির ক্ষয় অনেকাংশে কম হবে। লেবুর খোসা কিংবা এভাবে শুকিয়ে যাওয়া লেবুগুলিকে ফেলে না দিয়ে ডিটারজেন্টের মধ্যে দিয়ে দিন। এতে কাপড়ও ঝলমল করবে এবং ডিটারজেন্ট খরচাও অনেকাংশে কমে যাবে।